হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের সাথে বিশ্বের সেরা অসাধারণ একটি অ্যাপ্লিকেশন শেয়ার করব। তো শুরুতে যখন বন্ধুরা আপনি জাস্ট অ্যাপসটিকে একবার ওপেন করবেন, নর্মালি কিন্তু আপনি অ্যাপসটির এরকম ইন্টারফেসটি দেখতে পারবেন। এখানে আপনাদের কি করতে হবে, ফার্স্ট অফ অল আপনি একটু নিচে চলে আসবেন। আপনারা সিম্পলি কি করবেন, রিংটংয়ে ক্লিক করবেন। রিংটংয়ে যখনই ক্লিক করবেন এখানে একটি ডিসক্লেমার দেখতে পারবেন, আপনি জাস্ট কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর যদি এখানে কোনো অ্যালাউ চায় অবশ্যই অ্যালাউতে ক্লিক করে দিবেন। অ্যালাউতে যখনই ক্লিক করবেন এখানে জাস্ট আপনি দেখতে পারবেন পারমিশন রিকোয়ার্ড, আপনি ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করার পর এখান থেকে আপনারা পেয়ে যাবেন সিস্টেম সেটিং মডিফিকেশন। এই অপশনটিকে জাস্ট আপনারা একবার ওপেন করে বা অন করে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর বন্ধুরা আপনি অ্যাপসটির এরকম ইন্টারফেস দেখতে পারবেন। মূলত এই অ্যাপসটি কী কাজ করবে, এই অ্যাপসটির ভিতরে এমন কিছু রিংটং আছে যে রিংটংগুলো আপনি আপনার ফোনে যদি একবার সেট করেন বন্ধুরা, এখানে জাস্ট আপনি দেখতে পাচ্ছেন ক্লাসিক্যাল রিংটং, স্যাড রিংটং, সুইট রিংটং, এবং আপনি যদি চান আপনি আপনার এসএমএসের জন্য বা নোটিফিকেশনের জন্য যে কোনো রিংটংকে এখান থেকে সেট করতে পারবেন। বন্ধুরা এই রিংটংগুলো যদি একবার আপনি আপনার ফোন দিয়ে শুনেন তাহলে আপনি সত্যি অবাক হয়ে যাবেন। আপনাদের সুবিধার্থে আমি কিছু রিংটং এখান থেকে প্লে করব। তো বন্ধুরা খুবই চমৎকার রিংটং কিন্তু আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন। এছাড়া বন্ধুরা আপনি যদি চান আপনি আপনার ফোনে স্যাড রিংটংকে অ্যাড করবেন তাহলে আপনি সিম্পলি এখানে উপরে দেখতে পারবেন স্যাড অপশন। আপনি যদি এটার মধ্যে একবার সিলেক্ট করেন এখান থেকে আপনি স্যাড রিংটং কিন্তু আপনার ফোনে সেট করতে পারবেন। তো বন্ধুরা এখানে অসংখ্য রিংটং কিন্তু আপনি পেয়ে যাবেন যা আপনি আপনার ফোনে খুব সহজে সেট করতে পারবেন। তো রিংটংকে সেট করার জন্য সিম্পলি যে রিংটংটি আপনাদের পছন্দ হবে সিম্পলি আপনি তার রিংটংয়ের পাশে এখানে 3 ডট অপশন দেখতে পারবেন। আপনি একবার 3 ডটে ক্লিক করলে এখান থেকে নিচে দেখতে পারবেন রিংটং, অ্যালার্ম, নোটিফিকেশন, কন্ট্যাক্ট এবং শেয়ার। আপনি চাইলে রিংটংয়ের জন্য এটাকে সেট করতে পারবেন, অ্যালার্ম ক্লকের জন্য চাইলে অ্যালার্ম ক্লকের জন্য আপনি সেট করতে পারবেন। এছাড়া যদি চান আপনি নোটিফিকেশনে সেট করতে জাস্ট নোটিফিকেশনে ক্লিক করে দিলেই হয়ে যাবে। এখানে যেহেতু আমরা রিংটং সেট করব তাই আমরা রিংটংয়ে ক্লিক করব। রিংটংয়ে যখনই ক্লিক করবেন এখানে জাস্ট দেখতে পারবেন সেট সাকসেসফুলি লেখা চলে আসবে এবং এই রিংটংটি কিন্তু আপনার ফোনে সেট হয়ে গিয়েছে। তো বন্ধুরা এই অসাধারণ অ্যাপসটি কিভাবে আপনি আপনার ফোনে ইনস্টল করবেন তো চলুন দেখে নেওয়া যাক। আপনাদের কাছে রিকোয়েস্ট করে বলছি, যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এখানে লাইক বাটন দেখতে পারবেন, ভিডিওটিকে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে জাস্ট অবশ্যই অল করবেন এবং নিচে দেখতে পারবেন অ্যাড এ কমেন্ট, এখানে জাস্ট আপনারা নাইস লিখে একটি কমেন্ট করে দিবেন। তো বন্ধুরা এই অসাধারণ অ্যাপসটিকে জাস্ট আপনার ফোনে ইনস্টল করার জন্য সিম্পলি আপনি কি করবেন, প্লে স্টোরকে ওপেন করবেন। প্লে স্টোরকে ওপেন করার পর এখানে সার্চ অপশনে ক্লিক করে সার্চ করবেন রোমান্টিক লিখে। এখান থেকে জাস্ট আমরা সার্চ করব রোমান্টিক। তো রোমান্টিক রিংটং লিখে সার্চ করলে এখান থেকে জাস্ট আপনি প্রথম যে অ্যাপ্লিকেশনটি দেখতে পারবেন এই অ্যাপসটিকে জাস্ট আপনারা একবার ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।